তো বন্ধুরা, আমি এখন শ্রীরামপুর পোষ্য প্রাণীর হাটে চলে এসেছি। আর আজকে এখানে কি কি পাখি পাওয়া যাচ্ছে, মানে এক্সোটিক বার্ডস বলতে পারো, সব মানে একটা আপডেট দেবো। আর আজকে হচ্ছে 9 এপ্রিল সানডে, ঠিক আছে। আর আছি এখন আমি ডেনমার্ক ট্যাভেনের পিছনে, আর সামনে হচ্ছে গঙ্গা, ঠিক আছে। ভিউটা পুরো মারাত্মক। আর আজকে এখানে কি কি পাওয়া যাচ্ছে, পাখির কালেকশন সবই তোমাদের সাথে শেয়ার করব। সো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, ঠিক আছে। তো চলো, বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো লেটস স্টার্ট দ্য ভিডিও, চলো। কি আছে এটা? এটা হচ্ছে বদ্রি, সব অ্যাডাল্ট পেয়ার 300 টাকা করে পেয়ার হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। আর কি আছে? এখানে আছে লাভবার্ড আছে। আচ্ছা, লাভবার্ড কত করে দিচ্ছ? 1000 থেকে 1200 টাকার মধ্যে হয়ে যাবে। 1000 থেকে 1200 টাকার মধ্যে। যদি আর ওইদিকে কি আছে? করতে পারে। ওই ফিশার আছে। ফিশার কত করে? ওই 1000 থেকে 1200। 1000 থেকে 1200। আচ্ছা, এইদিকে কি আছে? এদিকে তোমার হচ্ছে ফিঞ্চ 200 টাকা করে পেয়ার। ফিঞ্চ 200 টাকা করে পেয়ার, দেখো, ঠিক আছে, দেখতেই পাচ্ছ 200 টাকা করে পেয়ার। আর এখানে কি আছে দাদা? লাভবার্ডই আছে। হ্যাঁ হ্যাঁ, ওরকমই আছে দাম 1000 থেকে 1200-র মধ্যে। 1000 থেকে 1200 আছে। আচ্ছা, এই সবুজ পাখিটার নাম কি? ঠিক আছে। আর কি আছে এখানে? তো বদ্রি আছে বললাম। ঠিক আছে। কি আছে? এগুলো অ্যাডাল্ট বদ্রি আছে। অ্যাডাল্ট বদ্রি আছে, নিচেও আছে। এগুলো একটু আলাদা করে রাখা রয়েছে, ভালো ভালো কালার রয়েছে বলে। কত কি দাম দিচ্ছ এগুলো? এই নর্মালগুলো 250 করে, আর যেগুলো লুটিনো আর অ্যালবিনো যেগুলো রয়েছে রেড আই, হ্যাঁ, সেইগুলো হচ্ছে আপনার পড়ে যাবে তোমার এই 325 টাকা করে পেয়ার। আচ্ছা, এখানে কি আছে? এখানে লুটিনো আছে, অ্যালবিনো আছে, হ্যাঁ, ঠিক আছে, আর স্প্যাঙ্গেল রয়েছে। লুটিনো, অ্যালবিনো আর স্প্যাঙ্গেল। হ্যাঁ, এইগুলো আপনার পড়ে যাবে হচ্ছে 325 টাকা। 325 টাকা করে, দেখো তোমরা পেয়ে যাচ্ছ। এইটা হচ্ছে যা, আর নিচে নর্মাল বদ্রি রয়েছে। নিচেরটা হ্যাঁ, নর্মাল বদ্রি আছে। নর্মাল বদ্রি কত? নর্মাল বদ্রি 260 টাকা। নর্মাল বদ্রি 260 টাকা করে, ঠিক আছে। এইগুলো রয়েছে জাভা রয়েছে, এগুলো পুরো অ্যাডাল্ট রয়েছে, পিওর অ্যাডাল্ট জাভা আছে, ঠিক আছে। এইগুলো তোমার 850 টাকা করে জোড়া। পিওর জাভা 850 টাকা করে অ্যাডাল্ট, ঠিক আছে। ওই সেমি অ্যাডাল্ট রয়েছে 650 টাকা। সেমি অ্যাডাল্ট 650 টাকা করে। আচ্ছা, নামটা নাম্বারটা কি? হচ্ছে তোমার সুরজ দাস, নাম্বার হচ্ছে 9330944948। ওকে। কি আছে দাদা এটা? এটা লাভবার্ড লুটিনো অ্যাডাল্ট পেয়ার 1500 টাকা পেয়ার। লাভবার্ড লুটিনো 1500 টাকা করে পেয়ার। অ্যাডাল্ট বলুন, অ্যাডাল্ট, ঠিক আছে। আর কি আছে? রোজি অ্যাডাল্ট রোজি অ্যাডাল্ট কত? 1000 টাকা পেয়ার। রোজি অ্যাডাল্ট 1000 টাকা করে পেয়ার। গ্রিন ফিশার গ্রিন ফিশার অ্যাডাল্ট অ্যাডাল্ট 1200 টাকা পেয়ার। গ্রিন ফিশার অ্যাডাল্ট 1200 টাকা করে পেয়ার। আর কি আছে এদিকে? এদিকে কি আছে? এটা জাভা আছে, জাভা কত? সাদা 1000 টাকা, কালো 600 টাকা জোড়া। সাদা 1000 টাকা আর কালো 600 টাকা করে জোড়া, দেখতেই পাচ্ছ তোমরা। বাচ্চা আছে, রোজির বাচ্চা দেখো, 600 টাকা পেয়ার। রোজির বাচ্চা 600 টাকা করে পেয়ার, ঠিক আছে। আচ্ছা, এখানে কি আছে? ভাইলেট মাছ, কোবাল মাছ, ভাইলেট মাছ আর কোবাল্ট মাছ 2000 টাকা পেয়ার। 2000 টাকা করে পেয়ার, ঠিক আছে। আর কি আছে? এখানে লুটিনোর বাচ্চা আছে 1000 টাকা পেয়ার। এখানে এই দেখো, দেখতে পাচ্ছ লুটিনোর বাচ্চা 1000 টাকা করে পেয়ার। বদলি 250 টাকা জোড়া। এই যে বদ্রি দেখতে পাচ্ছ, বদ্রি 250 টাকা করে পেয়ার। আর এখানে রোজি অফলাইন আছে, রোজি অফলাইন। আর এখানে দেখো রোজি অফলাইন আছে কত? দেখা যাচ্ছে এই যে খাঁচা রোজি অফলাইন 800 টাকা পেয়ার। রোজি অফলাইন 800 টাকা করে পেয়ার। আর এখানে লুটিনো অফলাইন আছে, এখানে লুটিনো অফলাইন আছে কত? 2000 টাকা পেয়ার। 2000 টাকা করে পেয়ার, ঠিক আছে। আর দেখো এখানে ককটেল, ঠিক আছে। ককটেল দেখো, ককটেল কত দিচ্ছ? ককটেল 2000, 1500। ককটেল 2000 আর 1500 টাকা করে, দেখতেই পাচ্ছ তোমরা, ঠিক আছে। আর এখানে দেখো সব পাখির খাবার দাবার আছে। বেশ, আমরা এই দাদার থেকে নামটার নাম্বারটা জেনে নেবো। দাদার নামটার নাম্বারটা দিই। আমার নাম স্বপন ঘোষ। হ্যাঁ, বাকি কেনা বেচা দুটোই হয়। আপনার চ্যানেল মারফত যদি কেউ আসে তার জন্য ডিসকাউন্ট করা হবে। দেখো চ্যানেল থ্রু এলে কিন্তু বন্ধুরা ডিসকাউন্ট কিন্তু হয়েই যাচ্ছে। ডিসকাউন্ট হবে। আমার নাম্বার হচ্ছে 9038486702। ওকে ওকে।
কি আছে? এটা ইয়েলো সাইডের সাথে পাইনাপেলের জোড়া আছে। আচ্ছা, ইয়েলো সাইডের সাথে পাইনাপেলের হ্যাঁ জোড়া আছে। এটা 6,500 টাকা পেয়ার। 6,500 টাকা পেয়ার, পেপার সমেত? পেপার সমেত। আচ্ছা, আর এইদিকেটা কি আছে? এটা হচ্ছে কিমসন বেলি। হ্যাঁ, কিমসন বেলি। এটা 7 মাস বয়স আছে। এর জোড়া 20,000 টাকা পেয়ার। কিমসন বেলি 7 মাস 20,000 টাকা করে পেয়ার। 20,000 টাকা করে পেয়ার, দেখতেই পাচ্ছ তোমরা, উইথ পেপার সমেত। ঠিক আছে। এটা হোগোমো আছে। আর এইটা কি আছে? এটা হোগোমো বলে। হোগোমো, হ্যাঁ। আচ্ছা, জেপি বলে অনেকে, জেপি বদ্দি। এটা 3,000 টাকা পেয়ার। 3,000 টাকা করে পেয়ার, ঠিক আছে। আর কি আছে নিচে? এখানে নিচে আছে লুটিনো আছে। লুটিনো অ্যাডাল্ট গুলো ওটা 1,400 টাকা পেয়ার। লুটিনো অ্যাডাল্ট 1,400 টাকা করে পেয়ার, হ্যাঁ ঠিক আছে। সেমি অ্যাডাল্ট গুলো 1,100 টাকা পেয়ার। সেমি অ্যাডাল্ট গুলো 1,100 টাকা পেয়ার। 1,100 টাকা করে পেয়ার। ভায়োলেট মাস্কটা এটা 2,200 টাকা পেয়ার। ভায়োলেট মাস্ক 2,200 টাকা করে পেয়ার। আর ব্লুটা আছে এটা 1,600 টাকা পেয়ার। ব্লুটা হচ্ছে 1,600 টাকা করে পেয়ার। আর ইয়েলো ফিশার আছে এটা 1,300 টাকা পেয়ার। ইয়েলো ফিশার 1,300 টাকা করে পেয়ার। এখানে কি আছে? বেঙ্গলি আছে। বেঙ্গলি ফিঞ্চ 220 টাকা পেয়ার। বেঙ্গল ফিশ 220 টাকা করে পেয়ার, ঠিক আছে। আর কি আছে এখানে? নিচে আছে জাভা, কালো জাভা আছে 700 টাকা পেয়ার। কালো জাভা 700 টাকা করে পেয়ার। আর সাদা জাভা 1,200 টাকা পেয়ার। সাদা জাভা 1,200 টাকা করে পেয়ার, ঠিক আছে, দেখতেই পাচ্ছ। আর এই নিচে কি আছে? এখানে নিচে বদ্রি আছে, বদ্রি 250 টাকা পেয়ার। বদ্রি হচ্ছে 250 টাকা করে পেয়ার, ঠিক আছে। তো দাদা নাম্বারটা দিয়ে দাও। আমার নাম সুরজিৎ। সুরজিৎ, হ্যাঁ। আচ্ছা, নাম্বারটা 9143061141। আচ্ছা দাদা, কি আছে এটা? বদ্রি কত দাম দিচ্ছ? বদ্রি নরমাল আছে 280 টাকা জোড়া, স্প্যাঙ্গেল রেড আই এগুলো 320 টাকা জোড়া। ঠিক আছে। আর এখানে কি আছে? সিলভার জাভা, ব্ল্যাক জাভা। সিলভার জাভা 950 টাকা জোড়া, ব্ল্যাক জাভা 450 টাকা জোড়া। ব্ল্যাক জাভা 450 টাকা করে, 750। 750, ঠিক আছে। আর এখানে লক্কা পায়রা আছে, দেখতেই পাচ্ছ, লক্কা পায়রা কিন্তু, ঠিক আছে। লক্কা পায়রা 1,500 টাকা করে জোড়া, ঠিক আছে। আর এখানে কি কি আছে? ওখানেও বদ্রি আছে। বদ্রিটা বলুন। নরমাল বদ্রি 280 টাকা জোড়া। 280 টাকা জোড়া। আর এখানে ফিঞ্চ আছে, ডায়মন্ড ডাব 950 টাকা জোড়া, ফিঞ্চ 240 টাকা জোড়া। ডায়মন্ড ডাব 950 টাকা আর ফিঞ্চ 240 টাকা। ফিঞ্চ 240 টাকা, দেখো, ঠিক আছে। আর এখানে কি আছে? তোমার সিল্কি মুরগির বাচ্চা আছে 600 টাকা জোড়া। সিল্কি মুরগির বাচ্চা, ঠিক আছে, দেখতেই পাচ্ছ তোমরা। কত দাম দিচ্ছ? 600 টাকা জোড়া। 600 টাকা করে জোড়া। নাম্বারটা দিয়ে দাও। নাম হচ্ছে রনি দাস, নাম্বার 8420094761। ওকে। আর বন্ধুরা, শ্রীরামপুর হাটে শুধু পাখি ছাড়াও কিন্তু নানান রকম অ্যাকোরিয়ামের মাছও বিক্রি হচ্ছে, ঠিক আছে। আর বাকিটা চলো দেখে নিই আমরা ভিডিওতে। এটা হলো মলি, কত দাম? 10 টাকা পিস। এটা উইডো ছোট সাইজ 10 টাকা পিস। এটা গোল্ড পিস 15 টাকা পিস। আচ্ছা, এটা বিগ সাইজ 100 টাকা পিস। এটা কি আছে? এটা মলি, অনেক মাছ, এটা 10 টাকা। আচ্ছা, এটা কি আছে? দাম চলছে এটা দিয়ে না, দাম না, এটা 10 টাকা। এটা কি আছে? জলের হচ্ছে 10 টাকা। এটা কি আছে? এটা মলি 10 টাকা। মলি 10 টাকা করে। জলের ফোল্ড এখানে কি আছে? খাবার 10 টাকা করে পিসের খাবার নিচ্ছে। এটা এখানে কি আছে? অনেক টাকা দিয়ে গাপ্পি কত? 5 টাকা করে। এটা কি আছে? আচ্ছা, এটা কি আছে? তাহলে তো মোলার তো কোনো কথাই নেই। ওকে ওকে, ঠিক আছে দাদা, এতক্ষণ মাইকটা ধরলো তার জন্য দাদাকে থ্যাংক ইউ। দাদা নাম্বারটা দিয়ে দাও। নাম হচ্ছে অর্জুন গায়েন, আর নাম্বার 7439। যত্ন করছি, আমি যত্ন করছি। ঠিক আছে দাদা, এটা কি আছে? কি আছে? মলি কত দাম দিচ্ছ? মলি 15 টাকা করে। আচ্ছা, এটা কত দাম দিচ্ছ? আচ্ছা, এটা কিন্তু 10 টাকা করে। আর এটা কি আছে? উইডো আর অ্যাঞ্জেল কত? অ্যাঞ্জেল 100 টাকা করে। আর উইডো 15 টাকা করে পিস, দেখতেই পাচ্ছ কিন্তু, ঠিক আছে। না, আমার নাম্বারটা দিয়ে দাও। নাম হলো সুবিদিত বাগ, আর নাম্বার হলো 6289833022। ওকে ওকে, ঠিক আছে। দাদা এটা কই কাপ? আচ্ছা, কত দাম? 20 টাকা করে দাম। এটা কি আছে? এটা জেব্রা আছে 5 টাকা করে। আচ্ছা, এটা কি আছে? এটা কিসিম আছে কত? 20 টাকা। এটা কি আছে? এটা কি আছে? এটা গোল্ড পিস আছে 50 টাকা করে। এটা কি আছে? এটা ক্রোকোডাইল 10 টাকা করে। ক্রোকোডাইল 10 টাকা করে। এটা কি আছে? এটা মলি আছে, লালটা হচ্ছে 5 টাকা, লালটা হচ্ছে 15 টাকা জোড়া। আচ্ছা, এটা কি আছে? এটা গোড়ামি 20 টাকা, বেলুন মলি আছে 10 টাকা। এটা কি আছে? এটা আছে ক্যালিকো গোল্ড 20 টাকা, আচ্ছা, রেড কাপ আছে 100 টাকা। রেড 100 টাকা। আর এটা
এটাও রেড কাপ আছে 100 টাকা 50 টাকা করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, নামটা দিয়ে দাও। নাম হচ্ছে দীপ রয়, হুম। ফোন নাম্বার হচ্ছে 9163335867। ওকে, আর একবার নাম্বারটা বলে দাও আস্তে আস্তে। 9163335867। ওকে, এই দাদা কিন্তু মাছ কিনেছে। দাদা কেমন লাগছে বলুন হাটে এসে? খুব ভালো। খুব ভালো। চ্যানেলের নাম কি? আর পছন্দ মতন সব পাচ্ছেন তো? হ্যাঁ। চ্যানেলের নাম হচ্ছে ইটস প্রলয়, ঠিক আছে? কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে ডানকুনি, আর চ্যানেলটা সার্চ করলে আমাকে দেখতে পাবে। আচ্ছা আচ্ছা। কি আছে দাদা এটা? মিল্কি কাপ কত দাম? এটা 15 টাকা পিস। এটা কি আছে? এটা টাইগার আছে 8 টাকা পিস। এটা কি আছে? এটা উইডো আর হচ্ছে রোজি আছে, উইডো 15 টাকা, রোজি 10 টাকা। এটা কি আছে? এটা গোল্ডেন গাপ্পি আছে, কত দাম? এটা 5 টাকা পিস। এটা কি আছে? এটা ক্রোকোডাইল আছে, কত দাম? এটা আপনার 10 টাকা পিস। এটা কি আছে? এটা সুগন্ধি আর গোরামি আছে 15 টাকা পিস। শুভাঙ্গি আর গোড়ামি গোরামি 15 টাকা পিস। 15 টাকা করে পিস। এটা এটা আপনার হচ্ছে সুগন্ধি আছে, হ্যাঁ সুগন্ধি আপনার 12 টাকা পিস। 12 টাকা পিস। আর এই টিকিটটা মিক্স মলি আছে, মিক্স মলি 5 টাকা পিস। 5 টাকা পিস। আর এই টিকিটটা ঠিক আছে, নাম্বারটা দিয়ে দাও। 90588196। ঠিক আছে ঠিক আছে। অস্কার আছে, অস্কার কত দাম? ওটা হচ্ছে 180 টাকা প্যাকেট। আচ্ছা, এটা কি আছে? ওটা হচ্ছে টাইগার টাইগার অস্কার কত? 180 টাকা প্যাকেট। এটা কি আছে? কত দাম? 120 টাকা প্যাকেট। আচ্ছা, এটা কি আছে? এটা হচ্ছে কাপ কত দাম? 100 টাকা প্যাকেট। আচ্ছা, এটা? এটা হচ্ছে গোলবার, এটাও 220 টাকা প্যাকেট। আচ্ছা, আর এটা? এটা হচ্ছে সিলভার শাক 70 টাকা পিস। আচ্ছা, আর এখানে কি কি মাছ আছে? এখানে আছে মলি আর ট্যাঞ্জারিন আছে, কত দাম? ওগুলো হচ্ছে 5 টাকা, মলি ট্যাঞ্জারিন 10 টাকা, এই কাপগুলো 10 টাকা। এখানে কাপি আছে, এখানে রেড ক্যাপ আছে, এগুলো 10 টাকা। ঠিক আছে ঠিক আছে, নাম্বারটা দিয়ে দাও। 290533300। ওকে। ঘরের বাটি, জল দেবার বাটি, পাখির খাঁচা, এখানে ফিটার আছে 2-3 রকমের। ফিটার কত দাম দিচ্ছ? ওইটা আছে আপনার 20 টাকা ফিটার, ওইটা। এইটা আছে আপনার 15 টাকা। এই বাটি আছে 10 টাকা। এই বাটি আছে 8 টাকা। এই বাটি আছে 20 টাকা। তারপরে দানা আছে 25 টাকা প্যাকেট, 500 গ্রাম করে। তারপরে আপনার 20 টাকার প্যাকেট আছে 500 গ্রাম, ওই পাশেরটা, ওই পাশেরটা, ওটা 20 টাকা প্যাকেট। মোটামুটি কিন্তু সবই আছে, কিন্তু পাখির সবই সব আছে, জিনিসপত্র। ওষুধ থেকে যাবতীয় ওষুধ সবই আছে। ঠিক আছে, নাম্বারটা দিয়ে দাও। আছে। আমার নাম হচ্ছে অমর দত্ত, নাম্বার হচ্ছে 9830037154। আচ্ছা, প্রতিদিনই বসছেন মানে প্রত্যেক রবিবারই প্রতি বসছেন? রবিবারই বসছি আমরা। আর আপনার বাড়ি? আমার বাড়ি হাওড়াতে, নবান্নর কাছে। আচ্ছা দিদি, এখানে কি কি খাঁচা আছে? ভ্যারাইটি খাঁচা আছে, নেটের খাঁচাও আছে, আর চায়না আছে, প্লাস স্টিলের খাঁচা আছে। এখানে কত থেকে কত দামে খাঁচা পেয়ে যাবে? এখানে মিনিমাম 250 থেকে স্টার্ট হয়েছে। 250 থেকে কিন্তু স্টার্ট, কিন্তু খাঁচাগুলো দেখতেই পাচ্ছ। কিন্তু সব কিন্তু দাম বলা সম্ভব নয়, আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। মোটমাট তোমরা একবার এখানে আসবে, যে দেখে নেবে, ঠিক আছে? কত থেকে শুরু বললে? মিনিমাম 250। মিনিমাম 250 থেকে শুরু, কত দাম পর্যন্ত? এখানে আছে তো 4,500। 250 থেকে 4,500 টাকা পর্যন্ত এখানে তোমরা কিন্তু খাঁচা পেয়ে যাচ্ছ কিন্তু। ঠিক, তোমার নাম কি? আমার নাম হ্যাঁ, শেখমিনাজ। আচ্ছা আচ্ছা। কি করতে এসেছিলে? বাকি কিন্তু কিনলে? পছন্দ হচ্ছে? হ্যাঁ, মোটামুটি হাটে এসে কিরম লাগছে বলো? ভালো লাগছে। ভালো লাগছে। কি কিনলে এটা? ফিঞ্চ পাখি। ফিঞ্চ পাখি। ঠিক আছে, তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে কিন্তু। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য লাভ ইউ অল, টাটা, বাই।